আমি সুপর্ণা, আমার সাথে আছে সুপ্রিয়া। তো আমাদের আজকের যে ইউটিউব চ্যানেলে যে কন্টেন্ট সেটা হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও। ঠিক আছে, আজকে আমরা চ্যালেঞ্জ করবো 10টা পকোড়া, 5টা 5টা করে, মোট 10টা পকোড়া। ঠিক আছে, যেটা আছে এই, আর সঙ্গে কিছু সালাড আর জল। ঠিক আছে, তো যদি না পারে, হ্যাঁ যদি না পারে পানিশমেন্ট আছে। পানিশমেন্টটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, আর একটা কথা, যদি তোমরা এখনো আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব না করে থাকো, করে দিয়ে তারপরে এসো আর আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো লেটস স্টার্ট। 3 2 1 এই রুকো, গো। আমি হয়ে গেলাম আজকে উইনার। তো আজকের যে চ্যালেঞ্জটা হলো সেই চ্যালেঞ্জের উইনার হচ্ছে সুপ্রিয়া। তো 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 এবার হবে পানিশমেন্ট। তো 2000 years later. তো সুপর্ণা হেরে গেছে, তো তার জন্য পানিশমেন্ট আছে। পানিশমেন্টটা হলো এই যে এতে আছে কাঁচা লঙ্কা, যেটা সুপর্ণাকে এখন খেতে হবে। তারপর ওর রিঅ্যাকশনটা কি দেখা যাক। আচ্ছা, তুমি একটু খেয়ে দেখাও। मार साले का खोपड़ी तोड़ साले का। পানিশমেন্ট তোমার, আমার না। না তুমি আমার বন্ধু না, তো এটাকে খাবো আমি। তো খাওয়া যাক, যদি আমার কিছু হয়ে যায় তার জন্য দায়ী কে থাকবে? দেখাতে হবে তোমাকে, জিভ বের করে। ঝাল লেগেছে। ঝালে তো সুপর্ণা পানিশমেন্ট খেলো। সুপর্ণা লঙ্কাটা খেলো, তো ওর প্রচুর পরিমাণে ঝাল লেগেছে। তো জল খেলো, 2 গ্লাস জল শেষ করে দিল। তো বল, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটাও বাজিয়ে দিও যাতে আমাদের সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো চ্যালেঞ্জিং ভিডিও। টাটা। আরে বাবা রে।